शुभ सकाल बंधुरा सकाल सकाले बर के चा दिए आसे लागे पड़े काजे तुम्हार भाव तो टीफिन बना ना छत्तु तरकारी करब तुम्हारा टाइटल थर्माल थे तो बुझते कोथाए जाब कि करब ओजन ताड़ाउड़ा मध्य आज बरजने रान्ना बानना कर दिए जाब कल के छत्तु आने चलो नष्ट हो जाए तईजे एने कैप्सिकम काचा लंका कागजी लेम्बू और एखे आदा रसुन पेस्ट एखे हमारे भाजा आई गे छत्तुटा कल के बर छत्तु नहीं गेसिलो करबे करब बोले करते परिनि आज के भालम सकाल सकाले कर दिए गेले ओके भी सुविधा है खाते भी सुविधा है भात आज कल के भात किचू आज फ्रिजे रेखे दीजिए वोटने गरम कर दी हो जाए बर डाल भी एक आज हो जाए छोटो तरकारी कर नीले खाली ये तरकारी करब जान आ चलो एखे हमार पिंजे भाजाटा हो गलो नहीं और अल्प एकटूखानी आज और एक पास दिए दीब कैप्सिकम काचा लंका केटे रेखे वोटा दिए दीब और दिए दीब नून एक दिए दीब सामान्य नून दिए दीब पिंज़ा एक भलो भावे ये हो जाए और एखे मैगी मसला एक दिए दिलम लेम्बू एक टुकड़ा केटे रेखे ओके भी दिए दिल टक टक लागे तो भलो लागे खेते और चलो हमारे एखे एक दिए दिल सोया सस एक टमाटो सस सब दिए दिखे चिल्ली टाइप चिल्ली टाइप जमीन चिल्ली एक कर्नफ्लावर दिखे छानते हुए हमें छान एम भेजे नहीं देखो छतु दिए दिल तरकारी कमप्लीट ओपरे एन और बेसि जल दिखब ना टोटाली जल दिब ना पूरा माखा माखा करब पूरा कषा कषा करब और एखे हमारे देखो छोटो तरकारी कमप्लीट एक् नाम निल कड़ीटा मजे दीब क्या ये तो फेले ही रखते भलो लागे ना बर के एक टेस्ट करवा जो चलो दिए दिए एक प्लेटे काड़े दिल खाओ एक टेस्ट करो कम हो टेस्ट कर खूब भलो हो गुड मर्निंग आटा डर मुखते बाल बाल उठे दो बाल बेडशीट बासी बिछना तुले दो हमें जा स्नान चले आस जाबाना कोथाय जाबे तुमि जाबे ना चलो जल्दी जल्दी ब्रश करो फिर गुड मर्निंग बोल दो बासी बिछना तुले दो आज के पाली पड़े वार बासी बिछना तोलाओ पाली चलो रेडी पड़े ब्रश मास करे आने बैग ढुके दो ये बैग रेडी हमारे पंडा बैग पंडा बैग रेडी चलो कोथाय जाछि कि जाछि सब टान टान करे आसे बोलछि चान टाना करनी हलो हमें एखन चान टान चले पुजो दीते चले भावलम अनेक सकाल दिखे उठे पड़े तो अनेकटा टाइम भी हाथे आछे चान टान कमप्लीट हो गया पर भावलम ना आगे पुजो दिए नि एरकम कोथाय जाबा आसबार टाइम होले कोथाय जेते गेले चान टान पुजो दीते ना शांति लागे पुजो दिए दिए चले जाबे शांति पूरा खूब भालो लागे तार जन्य भावलम ना आमि चान करे दिए दी यदि टाइमटा अनेक हाथे आछे आमि पुजोटा दिए नि तईजन उपासना के चान टान जामा पैंट पर दिल चलो जामा पैंट पर एकदम से पुजो दिए रेडी पड़ब और देखते थको पूरा ब्लगटा स्किप करो ना आशा करी खूब भलो लागे भलो लगले लाइक सबसक्राइब कमेंट शेयर करो फेसबुक पेज थे जी देखो फेसबुक पेज की फलो कर रखो न्यू भिडियो देखते पा नतून कर जी भिडियो देखो प्लिज हमारे चैनल की सबसक्राइब कर दो लाइक कमेंट शेयर कर भूलो ना हलो देखो हमारे ठाकुर पुजो कमप्लीट पूरा हो गए सबा के गुड मर्निंग ठाकुर पुजो से बाड़ी पड़े ड्रेसटा आज के पड़े नहीं चलो बाड़ी पड़े मासिर बाड़ी जाब एक काजे सूत्रे चलो माने दो मासी घर हो जाब चलो आगे एक मासी घरे जाब और एक जिनपत्र आड़ी छाड़े आसलम ओके लिए आबार एक मासिर काज आज पुरी जाब पुरी एक काज आके दिए दे आसब कल के बिकल बेला हो जाए मे रेडी हो मे जा बैगे मे जन एक एक्सट्रा जामा पैंट नहीं चले जा चलो एकदम से तुम्हें ये गाड़ी देखा हलो बड़ो घर ताला फेला चलो
চলো টাটা। ট্রেনে বসলাম, এটা মঙ্গলি স্টেশন, এই ছাড়ে নে পর্যন্ত আমরা এই মাত্র ট্রেনে বসলাম, স্টেশন ছাড়লো। আর অনেক জলদি চলে আসছিলাম তো, এই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, মানে টাইম দেখে ঘর থেকে বাড়িছিলাম, তাই জন্য সঙ্গে সঙ্গে এসে পৌঁছেছি। ট্রেনটা লাগলো আন্ডার ব্রিজ, ট্রেন কেউ লোক কেউ লোক নেই, মানে হবে হবে যাজপুর থেকে, নাহলে আর এই দুটো স্টপেজ করে হয়ে যাবে লোক, এখন ফাঁকা আছে না, আর একটু পরে হয়ে যাবে। সকাল দিয়ে কেউ আসে না, সকালে কেউ আসে না, সব ডিএম এ চলে আসে। না ডিএম তো ওপাশে চলে যায়, ওপারটা ডিএম কি এখানে, এটা ফার্স্ট ট্রেন না সেকেন্ড, ফার্স্ট সিপিটা হয়ে যাবে লোক হয়ে যাবে, আর দু টাকা স্টপের গেলে পরে লোক হয়ে যাবে। এই আধা ঘন্টার মতন এসে পৌঁছালাম মাসির বাড়ি, আসে মাসির সঙ্গে সঙ্গে জলখাবার দিল, জলখাবার খেলাম, ওইটা শেয়ার করতে পারিনি জানো। আর আছে একটু হাসি ডাটা ভালো মন্দ হলো, ওই জন্য আর ক্যামেরাটা অন করে তোমাদের যাতে শেয়ার করতে পারিনি। মেয়ে ওপাশে মোবাইল দেখছে, দেখতে পাচ্ছ, আর এপাশে ভাই বউ আমাকে একটু আলতা পরালো, আর খালি পাটা ছিলাম তো, তাই জন্য বললো একটু আলতা পরে দাও, মাসি বললো যে ওকে একটু আলতা পরে দাও, মেয়েটা আসে যে খালি পায়ে একটু আলতা নাই, তাই বললো আলতা পরে। ভাই বোন ভাই বউ জানো খুব ভালো, জানো এখন তো ভালো, নতুন নতুন বিয়ে হয়েছে, খুব তো ভালো, আমি ওকে আগে বি জানতাম, এমন দেবে মেয়েটা খুব ভালো জানো, আর অনেক মিশুকের অনেক থাকা মজা, খুব ভালো মেয়েটা জানো। আগে জানাবো আমার অপারতি গেল, আগে জানাবো তারপরে ব্রাহ্মণী পেট আমরা এখন এগারোটার দিকে আছে মাসির বাড়ি পৌঁছে গেছি, পৌঁছে খাওয়া দাওয়া করে উৎপাত হয়, এখন বাদে একটা সময় বাড়াবো, এখন খাওয়া দাওয়া করে আসে ইডলি তরকারি খেয়েছিলাম, আর ওইটা শেয়ার করতে পারিনি, চলো মেয়ে কি করছে দেখে। চলো গাইজ, আমি না মাসির বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি। এটা ডাইনিং পেসটা, এই ডাইনিং পেস কাছে একটা খাট, ছোটো খাট পড়েছে, আর এখানে খাওয়া দাওয়া হই, আর এপাশটা বাংলাটা গাড়ি রয়েছে, একটা গাড়ি রয়েছে, মেসোর গাড়ি রয়েছে, আর এপাশে, আর এপাশে ভাইয়ের বউ কী করছে, চলো রান্না করে চলো দেখাবো। ভাই বউ এখানে স্যালাড কাটছে, আমার খায়ে এখন বেরাবো বলে তাই জন্যে স্যালাড কাটছে। এই শোনা, খাবি না, আমার পাশে যাত্র বাজে, খাবি নি, চল চল খাই নে, এই আরে ডং হচ্ছে ডং, চল খাবি চল। এখন খেতে বসে পড়েছি, ভাই বউ বাড়াবাড়ি করছে, আর অনেক কিছু রান্না করছে, অনেক কিছু রান্না করেছে, সবগুলো কিন্তু খুব ভালো টেস্টি রান্না করেছে। মাসিবি বলছিল যে বৌমা রান্না করছে, খুব ভালো রান্না করছে জানো। আর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার যেতে হবে, ট্রেন টাইম ধরে ফের যেতে হবে দোকান থেকেই যাই। হ্যাঁ এ করে নি, আমরা খাওয়া দাওয়া করে চলে আসেছি, মাসি বলছি যাও মাসি, কিন্তু মাসি যাচ্ছে না, আমি বললাম মাসিকে যে চলে যা, আমি চলে যাবো একটা রাস্তা জানি আমি, এই রাস্তা না, আমি ছোট্টবেলা ছিলাম এই রাস্তা, একটু রাস্তা না আমি রানু বুড়ি নিয়ে গেছিলু অনেক দিন তলে, আসিলু দুনিয়া সাত আট বছর তলে রানু বুড়ি নিয়ে গেছিলু, মনে আছে, ছাড়ি দিয়ে পালালু, ও আমাকে দেখালো বলে চল আমি একা যাবো নি আর উল্লাতে পারিবো নি, জামাই মানা করলো কলো নাই নিয়ে যাও, মা দিদাকে ছাড়ি দিয়েছি, তেরোটা বয়স মানে
ट्रेन आसलो खरा आते गरम अच्छे खरा आते गरम अच्छे सब जगह पाका सब रास्ता गुला बेबी बोलतो के एदा काम आदे स्कूल एदा एगिना बोलला तुन आगे देखे जखो पूरा ना गो जखो पूरा हम आसे छिले 13 मन लोग 15 ती गाड़ी हम ट्रेन नहीं चले इसे बेबी रामर का दिला दे इन जोड़ी हमार बिया में सब जोड़ी मांग गेलो ओ जोड़ी छिलो घर हमार এখন আমরা আসে স্টেশনে পৌঁছে গেছি টিকিট কাউন্টারে টিকিট করে বসে আছি ট্রেন কে ওয়েট করে ট্রেন 1 ঘন্টা 10 মিনিট মতন লেট আছে অনলাইনে দেখাচ্ছে অনলাইনে দেখছিলাম 1 ঘন্টা মতন লেট আছে এখানে মেয়ে বদমাশি আরম্ভ করে দিয়েছে এটা প্রজাপতি ধরতে চেষ্টা করছে ওইটা আমি বসেছিলাম ক্যামেরাতে কয়েদ করে দিলাম খুব ভালো লাগছিল কিন্তু ধরতে পারে না জানো ঠিক ধরার সময় উড়ে চলে যাচ্ছে আর প্রজাপতি দেখতে এমন সুন্দর লাগে তার সঙ্গে যে মাসির সাথে এসেছিলো মাসির ঝিয়ারি দুটা ও বি এসেছে ও বি ছোটো বাচ্চাটা মেয়ের বয়স মেয়ে থেকে অনেক ছোটো আছে জানো কি মেয়ের বয়স হবে সেম এজে বোধে হবে ও বি চেষ্টা করতে ধরবার জন্য কিন্তু ধরতে পারতেনি ওই কথা দেখে মাসি অনেক হাসাহাসি করছিলো বলে আর একদিন বদমাস চলে গেছে ওদিকে প্রজাপতি ধরতে আর এখানে দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনে কেউই নাই আমি আমরাই একাই উঠবো জানো কেউ বি ছিল না আমার খালি মাসি আর মাসির দুটা এক ঝিয়ারি আমি অনেক করে বললাম চলে যাও চলে যাও আর অনেকটা লেট হবে বলো না তোকে ট্রেনে চড়াবো যাবো এখানে মাসি ছোটো মাসির সাথে গল্প করছে আর চলো আমার ট্রেনকে ওয়েট করি কখন ট্রেন আসবে আর কিছু ঠিক করা নাই কখন কি করবে চলো ট্রেনে আবার দেখাতে অনেক 1 ঘন্টা ওয়েট করে করে দেখে ট্রেন পেলাম আমার দুটো দিকে আছে বসেছি কটা টাইম হবে 3:15 তিনটা 1 ঘন্টা 10 মিনিটে বসেছিলাম আমরা এখন বাজে 5:45 অলরেডি কটক এসে পৌঁছে গেছি যাজপতি কটক পৌঁছে গেছি অনেকটা লেট করে যাচ্ছে ট্রেন আবার মাঝখানে মাঝখানে পুরো প্রসেচন করার মতন আজকে না ট্রেন অনেক আইরান করছে একদম জায়গা জায়গায় ফেলে দিচ্ছে লাইন ক্লোর নাই বোধে এখানে মেয়েজনে কিনলাম একটু ব্রেড আর আমলেট বললাম খাবি না খিদা পেয়ে গেছে আর 6টা বাজলো সন্ধ্যা গুড ইভিনিং সবাইকে ইভিনিং বলতেই ভুলে গেছি জানো আর এখানে মেয়েকে একটু ব্রেড আর আমলেট কিনে দিলাম ও খাচ্ছে আমি খেয়ে নে দুটো সময় খেয়েছিলি তৎক আর খাইনি
কটা কত পিঠে কি এত সরু পিঠে সরু পিঠে করে দেবা দিয়ারি করে দে নাকি কই তো ভাবে পরিবা দেখেনি আরে এগারো বছরের ব্লাউজ বল বল কত ও হো মামুনি বিয়েতে করিও বলে করি করি পেছা করিও বলে বেলবেট কিনে বেলবেট কিনে গেছি বুঝি দেড় মিটার গেছি ওদের আধ মিটার কমতে হয়ে গেল আর তো গেলে মাতিছি কবে বেলবেট করছি তোরটা কাটতে আজি পড়ছিল চলো আমরা এই মাত্র আছে খাওয়া দাওয়া করলাম র কি হলো তুই আগে যাবি ওইটা তো বললাম কথা না আমাকে পেলে দিতে জানো আমি পেলে আমরা আসে পৌঁছলাম দশটা হয়ে গেল ঘরে ট্রেনে এত ভিড় মানে কি করে রেখে ভিড় ভিড় তো ছিল না ভিড় ছিল কিন্তু তথাপি রাখে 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 নটা পঁয়তাল্লিশে লাগালো আমাদের আবার যেটা গন্তব্যস্থলিতে না চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি ঘুমাবো সবাই দিকে আজকের মতো গুড নাইট লাভ ইউ অল ফ্রেন্ড আবার দেখাতে নেক্সট ব্লগে চলো তুই উপরে ঘুমাবো যে না কি পুপুনা ফোন করছে কি বলছে মাম্মা তুই আমাকে ডাকছিল নি কি মাম্মা ডাকেনি কো তোমার মা ফোন করে বলেছিল আসে আসে বলে আলো না সাড়ে পাঁচটা ছটা খান টাইমে ট্রেন ছাড়লো যে কটকে সাড়ে পাঁচটা পাঁচটা পঁয়তাল্লিশ মতন ট্রেন ছাড়লো দেখে জগৎপুরে জগৎপুরে কো জগৎপুরে ছটা পাখাপাখি ট্রেন ছাড়লাম ঠিক হয়ে যাইছে না কি বলছে মামা কি বলছে মামা কি বলছে তুমি কালি না পরশু দিন একদিন আলে এক মাস ভুলে যাবে মামা কি বলছে চৌদ যা বলে মামা চৌদ যা বলে বলল একটু বলি না আজ পড়ে যাবে কই হ্যাঁ সব দিকে পথ এখানে What is that?